আরে দাঁড়াও দাঁড়াও বোন, আমি কি তোমার টি শার্টে একটা দারুণ পেন্টিং বানিয়ে দেবো যাতে সবাই তোমার টি শার্ট দেখে একদম থমকে যাবে। আরে ছেলে, তুমি আমার বোনের টি শার্টটা কেন নষ্ট করে দিলে? দাঁড়াও, আমি এখনই পুলিশকে ফোন করে ডাকছি। আরে না বোন, প্লিজ এরকম করো না, পুলিশকে ডেকো না প্লিজ। আমি কথা দিচ্ছি তোমার টি শার্টে এমন একটা আর্ট বানিয়ে দেবো যেটা আগের থেকে অনেক সুন্দর লাগবে। আসলে বোন, ব্যাপারটা হচ্ছে যে আমি একজন খুব গরিব পরিবার থেকে এসেছি, আর আমি আমার ফ্যামিলি চালানোর জন্য মানুষের জামা কাপড়ে পেন্ট করি। আরে মাফ করে দিও ভাই, আমি তোমাকে ভুল বুঝে অনেক খারাপ কথা বলে ফেলেছি। কিন্তু ভাই, এখন আমার আর কোনো সমস্যা নেই। তুমি যদি আমার বোনের টি শার্টে একটা সুন্দর পেন্ট করে দাও, তাহলে আমি তোমাকে পুরো 1 লাখ টাকা পুরস্কার দেবো। আরে বোন, আমি কোনো পুরস্কার বা টাকার জন্য কাজ করি না, আমি অনেক কষ্ট করি আর ইউটিউবে ভিডিও বানাই, কিন্তু কেউ আমার ভিডিওতে লাইক করে না আর চ্যানেলও সাবস্ক্রাইব করে না। তুমি টেনশন নিও না ভাই, যারা তোমার ভিডিও থেকে তারা মন থেকে অনেক ভালো এবং সৎ মানুষ, তারা অবশ্যই তোমার ভিডিওটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্টে একটা লাল ইমোজি দিয়ে পাঠাবে। দেখো বোন, হয়ে গেছে তোমার সুন্দর পেন্টিং। আরে বাহ ভাই, এটা তো সত্যি একদম একটা অসাধারণ পেন্টিং লাগছে।